আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়া ক্লাব এবং টাউন ক্লাব এবং শিলচর স্পোর্টিং প্লেগ্রাউন্ড, যেটা সদ্য বন্যার জলে ঢুকে এখনও বন্যার জল বের হওয়ার পথ নেই, তাই আগাছা পুঁটি জন্মে গেছে এবং বিলে পরিণত হয়েছে। দেখতে পাচ্ছেন বিলটা, এটাই আমাদের এটা অকল্পনীয় এবং অকল্পিত বন্যায় সেটা একটা ইতিহাস সৃষ্টি করেছে। সেটা ইন্ডিয়া ক্লাবের আন্ডারগ্রাউন্ড পুরোপুরি জলমগ্ন, পুরোপুরি জলমগ্ন। ধন্যবাদ।